আমি আজ তোমাদেরকে দারুণ একটা হেয়ার ড্রায়ার দেখাবো যেটা আমি দারুণ ডিলে পেয়েছি। আর এটা টেকনোলজি একদম ডাইসনের হেয়ার ড্রায়ারের মতো। এই যে দ্য রয়্যাল BLDC প্রফেশনাল হেয়ার ড্রায়ার ফ্রম AGARO। এটা 2000 ওয়াটের হলেও খুব হালকা আর আওয়াজ একদম হয় না। হেয়ার স্টাইলিং এর টাইমে ফেডের উপর কন্ট্রোল থাকে। এটার প্রাইস 8000। এটাতে আছে BLDC টেকনোলজি এন্ড ব্রাশলেস মোটর। এটাতে 3টে হিট এন্ড স্পিড সেটিং আর আছে কুল শর্ট বাটন এন্ড মেমোরি ফাংশন। এটা ফাস্ট ড্রাই করে উইথ 1,10,000 RPM। চলো এবার অ্যাটাচমেন্টস গুলো দেখাই। ফার্স্ট অ্যাটাচমেন্ট ইনজেক্ট ক্লিপলেস। এটা হলো ড্রায়ার অ্যাটাচমেন্ট। এটা ডিস্ট্রিবিউট করে লার্জ ভেলোসিটি অফ এয়ার ওভার এ ওয়াইড এরিয়া এন্ড হেয়ার কে তাড়াতাড়ি ড্রাই করে দেয় হাই RPM এর সাহায্যে। অ্যাটাচমেন্ট 2, এটা হলো স্মুথিং অ্যাটাচমেন্ট ফর দ্য ফ্লাইওয়ে অর বেবি হেয়ার। এটা এক্সেস ওয়াটার কে রিমুভ করে এন্ড স্মুথ লুক দেয়, যেটা দেখতে শাইনি লাগে এন্ড ফ্রিজ ফ্রিও হয়ে যায়। অ্যাটাচমেন্ট 3, প্রফেশনাল কনসেন্ট্রেটেড নজল। এটা প্রফেশনাল লুক ক্রিয়েট করার জন্য বেশি ইউজ করা হয়। তুমি যেভাবে হেয়ারে ফল চাইবে সেইভাবেই করতে পারবে। অ্যাটাচমেন্ট 4, ডিফিউজার। এটা হেল্প করে কার্লি হেয়ার কে ড্রাই করতে। উইদিন 10 মিনিটস আমার হেয়ার ড্রাইও হলো আর এটা আমার ফাইনাল লুক। লিংক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।